হে বন্ধুগণ, আজ দেখাবো কিভাবে একটা বাচ্চা বিড়ালে মাছ কেনার জন্য ড্রাইভার কাছ থেকে মাছ কিনে। প্রথমে ড্রাইভার অনেক টাকা দিছে, কিন্তু ড্রাইভার কি করছে, অল্প কিছু মাছ দিয়ে দিছে, বাকি টাকা রেখে দিছে। কিন্তু বলছে যে এত টাকাটাই তুমি মাছ দিচ্ছি। অলরেডি সে টাকা নিয়ে চলে যাচ্ছে। তো বাচ্চাটার বুদ্ধি দেখুন যে আইকেও কিরকম, কিন্তু বাচ্চা সে টাকা না দিয়েই চলে যাচ্ছে। দ্যাটস ওয়াই সে স্টার্টিংয়ে বসে স্টার্ট করছে, কিন্তু গাড়ি চলছে না। সো ড্রাইভার নিচে নেমে দেখতেছে যে ড্রাইভ ঠিক আছে কিনা। ও মাই, বাচ্চা অলরেডি প্যাকিং দিয়ে দিছে না চাকার নিচে। আবার ড্রাইভার স্টার্ট দিয়ে দিচ্ছে, অলরেডি সে বুঝে যাচ্ছে যে বাচ্চাটা আবারও দিবে। বুঝতেই পারছেন। ড্রাইভার বাকি টাকা ব্যাগ দিয়ে চলে যাচ্ছে, অ্যান্ড বাচ্চাটা হ্যাপি যে তার বিড়ালকে মাছ দিতে পারছে।